হ্যালো ওয়েলকাম সোমা হোমে। কেমন আছো সকলে? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি। আর বলো না, ঘরের কাজ তো শেষ নেই। দেখছো, এইটাকে আমি বিদায় করতে পারলে বাঁচি। সত্যি প্রচন্ড মন খারাপ হয়। ওইটা চলে এলে এটাকে ভাসিয়ে দেবো, পুরো একদম পুকুরে ভাসিয়ে দেবো। নমো নমো। অনেক চেষ্টা করলো, যাই হোক গুছাচ্ছি এদিকে একটা একটা করে সব গুছাতে হচ্ছে। কত পেয়ারার ঢের। সকলে কেমন ভালো আছে? তো আমি ওই জন্যই জিজ্ঞেস করি না, জানি তো সবাই খুব ভালো আছে। তোর যদি জিজ্ঞেস করি ভালো আছো তো তাহলে মনে হবে কি জানো তো, সে অনেক দিন পর যেন দেখা হচ্ছে। জিজ্ঞেস করছি ভালো আছো তো, সকাল বিকেলই তো আমাদের কথা হচ্ছে। সঙ্গে থাকো। কাপড় টুকু, ও মাগো অন্ধকার, কাপড়ের ঢের দেখো। পারা যায় না, প্রচন্ড বৃষ্টি। তুলেছি ক্যান্ডেল লেগেছি। মেয়ে হাসতে হ্যাঁ করে, কেন হাসতে আমি আদৌ জানি না। এই বলুন কেন হাসছেন? হাই, কেমন আছো সবাই? আমি এই ফ্লিপকার্টে ড্রেস অর্ডার দিচ্ছি, দেখবে? এই দেখো কেমন এটা। এই আচ্ছা বললাম আমাকে কিনে দেবে, বলেছে আমাকে কিনে দেবে। দাঁড়াও আমি এখানটা একটু সেট করি। জুম্পি রে, মেয়েকেও দেখা যাচ্ছে, কথাও হবে, তাই না? কোনটা অর্ডার করবি? এই যে আমাকে মেয়ে কি ধরিয়ে দিচ্ছে দেখো, পাঞ্চ তুলসী, এও সবুজ কাপড় সবুজ। দিক কিনা আমার কি আছে। দেখো আজকে হয়তো চলে আসবে ফ্লিপকার্ট, কিংবা ফ্লিপকার্ট চলে আসবে না, আমার কিছু একটা কমেন্ট দে, কিছু একটা বল, মার কি হয়েছে? হয়ে গেছে ভেবে না। কি হয়ে গেছে? প্রেম রোগ হয়ে গেছে নাকি ফ্লিপকার্টের সঙ্গে? লাভেরিয়া হয়ে গেছে। এ মা, তারা বলতে লাভেরিয়া হয়ে গেছে। ওরই চাকরিটা আমি খাবো, দাঁড়া ও চাকরি ফ্লিপকার্ট থেকে আমি ওকে বের করবো। 7 দিনের মধ্যে চলে আসবে। এটা 7 দিনের মধ্যে চলে আসবে, এটা আমাকে কিনে দিচ্ছে। আমি এই কালার আমি নেবো না। না, এটা আমি নেবো, তোমাদের লাল দিচ্ছি। এটা ঠিক আছে না, অরেঞ্জও আছে। কি অবস্থা। আর আবার আজকে চিকেন, এদের না আমার মনে হচ্ছে কোন একটা কিছু এদের ভর চেপেছে মাংসের প্রতি। পার ডে চিকেন বানা, চিকেন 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 করে যে কি যে এদের চিকেন এত ভালো লাগে আমি জানি না। চিকেনের ঝোল না না, বি সিরিয়াস, আজকে ফ্লিপকার্ট থেকে আমার ক্যামেরা স্ট্যান্ড আসবে তো দিন গুনছি। ভূতনি লাগছে, ভূতনি এরকম করে একটা ক্লিপ লাগালাম। উঠি বাবা, আমি একটা ক্লিপ আনি, দাঁড়া আমি সব কিনে দিচ্ছি। অর্ডার মানে অলরেডি আগের থেকে 3টা অর্ডার মেরে বসে আছে। এখন তো ঠিক আছে তো, চলে গেল। এটা ব্ল্যাক কালো কেন আসে রে?
এ মা আমি কেমন করে কি ক্যামেরা ইয়ে করতে জানি না তো হবে করতে। আমার মেয়ে ডেকোরেশন করেছে, দেখো ভালো করেছে। কিসের ড্রয়িং শিখেছে ওই জন্য আমার চুলটা কি করলো। চলো তাহলে সঙ্গে থেকো, যাই তাহলে আমি আমার মেয়ে চিকেন করতে। কোথাও যাবে না, সঙ্গে থাকবে। হ্যাঁ চলো, টেক কেয়ার, বাই। চলে এসছি রান্নাঘরে, ভাত হচ্ছে। আলু কাটা হয়ে গেছে, মশলা বাটা হয়ে গেছে, তার বাকিটা কি রয়েছে? মাংসটা ধুতে হবে। চলো মাংস ধুই। এই যে ও ধোবে, ওকে ধোয়াবো আগে, ওকে ধোয়াবো তারপর মাংস ধোয়াবো। তুই আমার সবজি বানাবে নাকি? তুমি বলো এইগুলো আমার হাতটা মাথা ব্যথা হয়ে গেছে। ফ্লিপকার্ট আসবে। মা পাগল হয়ে গেছে, পাগল। আচ্ছা কি ভুলটা বলছি, মাংসটা হবে। এবার যদি আমাকে কেউ বলে চিচিঙ্গা করবো, কেমন রাগটা ধরবে? চিচিঙ্গা, চিচিঙ্গা মানে বুঝতে পারছো? ঝিঙ্গা, চিচিঙ্গা, তারপরে উচ্ছে, উচ্ছে বানাও। আমার কি হাসি পাচ্ছে। তারপরে হচ্ছে কি বেগুন বানাও। তিনটেই খুব ইম্পর্টেন্ট, কিন্তু পৃথিবী বাড়বে না এই তিনটে ছাড়া। কেন একটা শুধু বেগুন ভাজা হয়, কেন বাঁচবে না পৃথিবী? একটা উচ্ছে আর বেগুন ভাজা হয়, এই জন্য পৃথিবী বাঁচবে না। এটা তো মাছ দরকার, বেঙ্গলে এই চিচিঙ্গা। এত বড় বড় কি দেখো, পালা দূর। মাংস সব এগুলো কি গো? তোমরা কমেন্ট করে বলে ঝিঙ্গা, এই ঝিঙ্গে ঝিঙ্গে, ঝিঙ্গা না ঝিঙ্গে। বলো না ঝিঙে আছে।
এই যে ঝিঙে আছে, মিল গায়া আছে, আছে কুঁদরি আছে, অনেক কিছু। আমার হাতটাই ব্যথা হয়ে গেল ধরে ফেলে। দেখো কুঁদরি আছে। ও দূর দূর, আমি ঢুকাচ্ছি সব। ভেন্ডিও আছে, ভেন্ডি। কি বানাবি ডিসাইড কর। মাংস। এই এক ব্রেক বানতাম, মাংস হবে। এই যে চিকেন ধুয়ে নিয়েছি, দেখেছ? এবারে বানাবো। চলো তাহলে চিকেন পিকেন বসাই। কি হবে এখন জানি না, বেগুন ভাজা না আলু ভাজা না কি হবে ওরাই জানে। এখন করতে হবে টেবিলটা পরিষ্কার। তাহলে বিদায়, আবার পরে দেখা হবে বিকেলে। অতক্ষণের জন্য চলো, টেক কেয়ার, বাই।